वेलकम आवर चैनल नतून एक ब्लगे तुम्हारे जाना अनेक स्वागत और अनेक भलोबासा। तो देखते ही पाच बाड़ीते अनेक गादा गाच होते फुलर को अभाव नहीं शीतकाल मान फुल और फुल तो किनते ही ना बाड़ीते ठाकुर आछे देखो आकंद फुलर गाच आिव आछे जेहेतु आकंद फुल हो गए कल्के फुलर गाच अपराजिता गाँदा फुल हो तो सकाले फुल दिए ब्लगटा शुरू कर लम आज के नवान्न उत्सव मेते उठे आमादेर बाड़ी ग्राम सब ही बोलते पारो। तो आज के पुरो भिडियोटा वॉइस दिए दीते हबे कारण एखाने एतटा परिमाणे आवाजे माइक बाजछे तो र वॉइसे किछुई देखाते पारबो ना तोमादेर काछे कथा बोलेछि किन्तु सेगुलो आमी एडिट करार समय बुझते पारछि र वॉइसटा तोमादेर काछे देयाई जाबे ना कारण कपिराइट आसबे। देखो हमें सान टान कर नहीं फाका प्रचंड शीत एत शीत शीते हमें सकाल बेला स्नान करते ही पाचिलाम ना एत भय पाचिल भय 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 उठल उठे तरपे कलर जलटा किन्तु गरम ठंडा नहीं तई से जले तरज सकाल बेला पटी करते गए स्नानाओ कर आज के ताड़ाड़ी सब रान्नाबान्ना आज रान्नाबान्नार अनेक आयोजन रान्नाबान्ना किछुटा आमी करब किछुटा सबाई मिले हबे बोन एसेछे ओ एकटा दिक सामलाच्छे माने पूजोर दिकटा सामलाच्छे आमी रान्नाटा किछुटा करब आर मा तो हेल्प करछे माने मा एखन छोटो हये गेछे हेल्प करछे दूरे दूरे आर आमरा बसे बसे काज करछि तो कि करब देखो एखन रेडी होच्छि प्रथमे नाइटी पड़ेछि पर कत बजे चेन्ज हबे तार ठीक नाई आजके नाइटी पड़ेछि एरपर आबार शाड़ी पड़ब आबार पूजो आछे शिव पूजो आजके सोमवार जेहेतु तो से पुजोटाओ बन करबे तारपर आमी शिवेर माथाय जल ढालब आर शीतकाले तो स्नान करार परे गा मुख जेन एकटा टान टान भाव चले आसे शरीरे जतक्षणे ना गाए बडी लोशन माखा होच्छे आर मुखे किछु एकटा लागानो होच्छे ततक्षण नर्माल हय ना मने टान टान एकटा माने होये जाय ड्राई होये जाय सब किछु ताई साबान तो आमी शीतकाले घन प्रतिदिन माखी ना एकदिन साबान भालो करे माखले आबार एकदिन परपर साबान दी गाए ताछाड़ा आमार चामड़ा खूब ड्राई। देखो आयना दिए आमी मुखे क्रीम माने सानस्क्रीनटा लागिए निलाम दम लेगे जाच्छे भये दीते दीते सानस्क्रीनटा लागिए निच्छि आयनाते आयनाटाई धरे आमार मुखटा ढेके दिएछि तोमादेरके आर देखाच्छि ना सब अनेक जन तो बोरिंग भावे देखो ओदी के रेडी हो गए माँ एदी के खेपिर मत जैक चूलटा एकदिगे बेधे और एदी के ये करदी के नून नीते गए नून सीढ़ी पड़े गल क्य करब ओदी के बन बोलते जाए देखो माथाय ठीक नहीं संगे कथा बोलिए माथाय ठीक नहीं तोर तु कि कर भी बुझते ही पासी ना बाड़ी एक जन आस आनंदे तो बाड़ी एक जन नतून लोक आस বলছে সেই আনন্দে তুই সব ফেলে দিচ্ছিস তা রান্নাটা প্রথম আমি শুরু করব মা উনুনে কাছে মানে জল বাতাসা দিয়ে মানে উনুন দেবতাকে ডেকে উনুনটাকে পূজো করে দিয়েছে মা আমি এবার রান্নাটা প্রথম শুরু করব শাক দিয়ে প্রথমে শাক হবে কত কি রান্না বেগুনি ফুলুরি বেগুন ভাজা সাত আট রকম ভাজা বাঁধাকপি ফুলকপি সবজি মাছ মা কালকে মাছ কিনেছে প্রায় চার কেজি মতো মাছ কিনেছে से माछ चार के जी मतो माछ किनेछे चार के जी माछ कल के एसे ही आम्रा खेयेछि दू पिस करे आबार आज के आर नवान्न तो रान्ना बान्ना करे खेये दिये आर माने खेते रान्ना बान्ना करे खेते आर इच्छाई करे ना देखेछो कत रकमेर सब्जी काटा हये गेछे तोमादेरके कल के एकटा भिडियोते देखियेछि तबु आज के आरेकटा देखालाम एटा एई माने सब निरामिष रान्ना हबे माछटा शुधु शेषे हबे आमिष आदा रसुन एइसब दिये কি করা যাবে দেখোছো সব সবজিগুলো আর কালকে রাতে কাজটা একটু এগিয়ে রাখা হয়েছিল তাই তাছাড়া আজকে তো মানে সব ছোটাছুটি লেগে যেত সকালবেলাতে আমি আবার এই ঘরে এলাম কি একটা করব ভাবছি কি করব কাজ হ্যাঁ বটিটাকে নিতে এসেছি শাক কাটতে হবে দেখেছো এখনো পর্যন্ত উনুন জ্বালেনি এবং তখন মানে সব কিছু রেডি হয়নি একে একে তোমাদেরকে একটু হাই করে দিচ্ছি আমি দেখছো শাকটা কিনে নেব শাকের ঝাল হবে ছোলার শাকের ঝাল ছোলার শাকের ঝাল দেখো ঘরের তেল এক গ্লাস তেল নিয়ে নিয়েছি সরষের তেল আর আমাদের লোক দুটো আসেনি ওরা কি মিস করছে দেখে দেখে নবান্ন তো খেতে ভালোবাসে না তার জন্যই তো নিয়ে আসিনি
ওরা দেখবে আর জ্বলবে, দেখেছি উনুনটা কত সুন্দর জ্বলছে, একটা সুন্দর করে জ্বলছে উনুনটা, এত সুন্দর ধরিয়েছি, দেখেছো উনুনটা একদম সুন্দর, একটা সুন্দর পরিপাটি ভাবে দেখেছো। আর এই দেখো রান্না করতে করতে আবার আমি নাইটিটাকে চেঞ্জ করে আবার অন্য একটা মানে পরিষ্কার নাইটি পরে আবার শিবের মাথায় জল ঢালতে চলে এলাম, কারণ শিবকে অনেকদিন পুজো করা হয়নি, শিবকে অনেকদিন পুজো করা হয়নি বলে আমার শিবটা আমাকে খ্যাঁক খ্যাঁক করছে, কি করা যাবে, তার জন্য এই শিবটাকে পুজো করে একটু ডেকে নিলাম, বললাম যে আমার শিবের মাথাটা একটু ঠান্ডা রেখো, তার জন্য শিবকে ডেকে আচ্ছা করে ভক্তি মানে ভালো করে ভক্তি করে নিচ্ছে। অনেকদিন আগে তো শিব পুজো করতাম খুব, এখন আর শিবের কাছে পুজো করাই হয় না অনেকদিন ভালো করে। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, আমার ভিডিওটা ভাইরাল করে দাও, তোমাকে ভালো করে পুজো দেবো আবার, তাহলে ভিডিওটা ভাইরাল করে দাও। এই দেখো ভয় দিচ্ছে তো, এখন ও আছে আমার পাশে, তার জন্য ও আবার বক বক করছে এক একবার। এই দেখো আমি কথা বলছিলাম পুজোটা করার পরে, কিন্তু সেখানে ভয় মানে দেওয়া যাবে না র ভয়েসটা। এই দেখো বোন ঝাঁট দিচ্ছে, বাড়িঘর সব পরিষ্কার হয়ে গেল, একজন নতুন কুটুম আসছে তার জন্য। এবার নতুন কুটুমকে আমি ভিডিওতে তোলা হয়নি, কারণ এই ভিডিওগুলোই অল্প অল্প করে শ্যুট করা হয়েছিল, তাই ভিডিওটা বেশি কিছু দেখাতে পারিনি। জাস্ট এই দেখো আবার শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে মানে নতুন একজন আসছে তাই জন্য শাড়ি পরে নিয়েছি। এবং নতুন একজন আসছে ঠিক আছে, তাকে এই ভিডিওতে আনা হয়নি, সে খুব লাজুক ক্যামেরা সাই। তাই এই দেখো মা কি বলছিল তোমাদেরকে, বলছে যে তোমরা সব ভিডিওগুলো দেখো ভাইরাল করো, তাই বলছে, বলছে দেখা এদের চাল, ঘরের আতপ চাল, নতুন ধানের চালের নবান্ন, এই চালের পায়েস হবে, পায়েসটাই হচ্ছে সব থেকে প্রিয় এই নবান্নের। আর চাল চাল, হ্যাঁ চালগুলো আছে আমাদের নবান্ন, মানে সেই চালগুলো মানে কি দিয়ে করে, ক্ষীর নারকেল কুড়া অনেক কিছু দিয়ে নবান্নটা দেখাবো তোমাদেরকে। দাঁড়াও আসছে, বেগনিগুলো দেখেছো কেমন ফুলছে, একদম গোল গোল, কত সুন্দর করে করছি আমি চপ যাকে বলে। এখন কি মিস করছি, এখন যেমন ভয়ে দেওয়ার সময় মনে হচ্ছে যে এখন একটা পেলে বেশ খেতাম, কি করব আবার আসছে বছর, এক বছর ওয়েট করতে হবে। আর নবান্ন উৎসব, এইটা নবান্ন চালগুলা মানে চালের গুঁড়ি এর সাথে কলা নারকেল কোড়া ক্ষীর আর অনেক কিছু আছে, বলা যাবে না, মনে আসছে না, সব ভুলে গেছে এখন, আবার ফুলুরি হচ্ছে, দেখে তো এখন জিভে জল আসছে, কিচ্ছু করার নেই, আবার ওয়েট করতে হবে একটা বছর। আমরা এখন যাচ্ছি এপাড়া ওপাড়া বেড়াতে, রান্না বান্না কিছুটা কমপ্লিট হয়েছে, এবার নবান্ন করতে যেতে হয় এবাড়ি ওবাড়ি, তাই এবাড়ি ওবাড়ি যাচ্ছি। পালং শাক দেখবে আমাদের, এইটা পালং শাক, বাড়ি পালং শাক, আর জমি পালং ঘরে খুব ভালো হচ্ছে, পালং শাক বাড়িতে সার দেওয়া পালং সার ছাড়া এগুলো বেশ খেতে ভালো হয়। কত মাছ দেখেছো, এক বেচকে এক থালা রুই পোস্ত, দারুণ হয়েছিল রান্নাটা। এই দেখো এটা ঠাকুরকে দিয়েছে, আর এটা যে এসেছে আমাদের বাড়িতে তার জন্যই থালাটা রেডি করা হয়েছে। আর আমরা খাবো কলা পাতায়, কলা পাতার খাওয়ার আনন্দটাই আলাদা, কলা পাতাতে যে মনে হয় যে ভাত আর বেশি খাওয়া হয়ে যায়, তা কলা পাতাতে সব যা যা রান্না হয়েছে সব সাজিয়ে নেব, ছোলার শাক, আলু ভাজা, পাঁচ ছ সাত রকমের ভাজা হয়েছে, আলু ভাজা, নারকেল ভাজা, আখ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর মূলো ভাজা, এসব ইত্যাদি ইত্যাদি হয়েছে, অনেক ভাজা হয়েছে, ডাল হয়েছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, দেখো ডালটা আমি মানে দেখানোর জন্য বাটিতে নিয়েছি সব, আবার আর ফুলকপির রসা হয়েছে একটা, বাঁধাকপি হয়েছে, আর রুই মাছের রুই পোস্ত। এই দেখো এখনও বেগনি ফুলুরি ওগুলো তো নিলাম না, সবই দেখেছ। তা কেমন লাগলো বন্ধুরা আজকের ব্লগটা অবশ্যই জানিও কমেন্টস করে, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।